বোট স্টোন 350 পর বোট লঞ্চ করলো তাদের স্টোন সিরিজের আরেকটি স্পিকার বোট স্টোন 352। তো বোট স্টোন 352 হলো বোট স্টোন 350 এই স্পিকারটির সম্পূর্ণ আপগ্রেড ভার্সন। তো আজকের ভিডিওটিতে আপনারা পাচ্ছেন বোট স্টোন 352 এই স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং, রিভিউ, সাউন্ড টেস্ট এবং এই স্পিকার সম্পর্কিত সমস্ত ডিটেলস। তো এই স্পিকারটির বক্সে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস এবং ইনফরমেশন, এবং এই স্পিকারটিতে যে স্পেসিফিকেশনসগুলি আছে সেগুলো কিন্তু আপনারা এই স্পিকারটির বক্সেই দেখতে পাবেন। এছাড়া বক্সে আপনারা পাবেন আমাদের ফেভারিট বলিউড অ্যাক্ট্রেস কিরত আদবানির ছবি। এছাড়া আপনারা পাচ্ছেন এমআরপি। তো বক্সে এমআরপি আছে 3499 রুপিস, বাট আমি এটি অ্যামাজন থেকে পারচেস করেছি মাত্র 1499 রুপিসে, অর্থাৎ এই স্পিকারটি আমি কিনেছি মাত্র 1499 টাকায়। এছাড়া কালার অপশন আমি চুজ করেছি ব্লু। এছাড়া আপনারা আরও দুটি কালার অপশন চুজ করতে পারবেন, একটি গ্রে এবং আর একটি ব্ল্যাক। তো এরপর আমি বক্সটা ওপেন করছি। তো এরকম ধরনের একটা প্যাকেটিং কিন্তু আপনারা স্পিকারটিতে দেখতে পাবেন। তো আগে থেকে আমি বক্সটি সিল ওপেন করেছিলাম। তো এই হচ্ছে স্পিকারটির প্যাকেটিং। তো প্রথমে আপনারা পাচ্ছেন কিন্তু বোট স্টোন 352 স্পিকারটি। এছাড়া আপনারা পাচ্ছেন একটি অ্যাক্সেসরিজ বক্স। তো এই বক্সের মধ্যে কি কি আছে আমরা একবার দেখে নেব। তো এই বক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বোট স্টোন 352 সমস্ত ডিটেলস এবং পাচ্ছেন 1 ইয়ার ওয়ারেন্টি কার্ড। এছাড়া আপনারা পাচ্ছেন একটি নর্মাল চার্জিং কেবিল এবং পাচ্ছেন একটি অক্স কেবিল। তো কেবিলগুলির কোয়ালিটির কথা যদি বলা যায়, তো বোট স্টোন 352 এই কেবিলগুলির কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন যথেষ্টই বেটার কোয়ালিটির সঙ্গে। তো এরপর আমি আসছি স্পিকারটিতে। তো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ বোট স্টোন 352। তো স্পিকারটি হাতে নেওয়ার পর আমার একটাই কথা বলার, স্পিকারটি পাবেন আপনারা কিন্তু যথেষ্ট কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে, এবং এই স্পিকারটির ওয়েট কিন্তু আপনারা পাবেন অনেকটাই। তো 500 গ্রামের আশেপাশে কিন্তু আপনারা এই স্পিকারটির ওয়েট পেয়ে যাবেন। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা আমি আপনাদেরকে আগেই বলছি। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু পাবেন আপনারা যথেষ্টই মাস্ত এবং একদম কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। তো বোট স্টোন 350 হিসাবে কিন্তু এই স্পিকারটি পাবেন অনেকটাই কম্প্যাক্ট সাইজের সঙ্গে, এবং অনেকটাই লার্জ সাইজ কিন্তু আপনারা এই স্পিকারটিতে দেখতে পাবেন। স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউয়ের কথা যদি বলা যায়, তো স্পিকারটিতে পাচ্ছেন আপনারা ডুয়েল স্পিকার, এবং স্পিকার প্রোটেকশন হিসাবে পাচ্ছেন আপনারা ফেব্রিক প্রোটেকশন। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন 4টি বাটন। তো এখানে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, থাকছে ভলিউম প্লাস বাটন, ভলিউম মাইনাস বাটন, এবং পাচ্ছেন প্লে এবং পজ বাটন। এছাড়া স্পিকারের একদম উপরে এবং নিচে পাচ্ছেন আপনারা দুটি সাব উফার, যেখানে আপনারা পাচ্ছেন বোটের লোগো। এছাড়া স্পিকারটির ব্যাক সাইডে যদি আসা যায়, তো এখানে আপনারা পাচ্ছেন একটি হ্যাঙ্গিং লুপ এবং পাচ্ছেন একটি সিলিকন ওপেনিং বাটন। তো এখানে আপনারা পাচ্ছেন DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, থাকছে TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন, থাকছে অক্স পোর্ট, এবং আপনারা পাচ্ছেন চার্জিং LED ইন্ডিকেটর। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো স্পিকারটির 70 থেকে 80% কভার করে আছে ফেব্রিক কোট প্রোটেকশন। এছাড়া সম্পূর্ণ স্পিকারটি পাবেন আপনারা হার্ড প্লাস্টিকের সঙ্গে, এবং একটা ম্যাট ফিনিশ কিন্তু স্পিকারটিতে আপনারা দেখতে পাবেন। তো গ্লসি ফিনিশ না হওয়ার কারণে কিন্তু স্পিকারটিতে কোনো রকম ক্র্যাচ বা ফিঙ্গারপ্রিন্ট আসবে না। এছাড়া স্পিকারটি পাবেন আপনারা একদম কম্প্যাক্ট এবং পোর্টেবল ডিজাইনের সঙ্গে। তো পোর্টেবল হওয়ার কারণে কিন্তু আপনারা স্পিকারটিকে সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারেন। এছাড়া স্পিকারটির ওয়েটের কথা যদি বলা যায়, তো অ্যারাউন্ড 500 গ্রামের কাছে কিন্তু আপনারা স্পিকারটির ওয়েট পেয়ে যাবেন। তো স্পিকারটি কিন্তু পাবেন আপনারা একদমই কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে, এবং বিল্ড কোয়ালিটি কিন্তু স্পিকারটির সত্যি খুব অসাধারণ। তো ডিজাইনের দিক থেকে দেখতে গেলে বোট স্টোন 350 এবং বোট স্টোন 352 এই দুটি স্পিকার কিন্তু আপনারা পাবেন অনেকটাই একই রকম ডিজাইনের সঙ্গে। তো বোট স্টোন 352 এই স্পিকারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো স্পিকারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 10 ওয়াট, অর্থাৎ এই স্পিকারটি 10 ওয়াটের একটি স্পিকার। এছাড়া স্পিকারটিতে আপনারা ওয়ার্কিং রেঞ্জ পাচ্ছেন 10 মিটার। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন IPX7 লেভেল ওয়াটার রেসিস্ট্যান্ট। স্পিকারটিতে আপনারা ইনবিল্ড ব্যাটারি পাচ্ছেন 2200 mAh, অর্থাৎ 2200 mAh এর ইনবিল্ড ব্যাটারি কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া স্পিকারটিতে আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 1.5 থেকে 2 ঘন্টা, অর্থাৎ 1.5 আওয়ার্স টু 2 আওয়ার্স চার্জিং টাইম পাচ্ছেন, এবং প্লেব্যাক টাইম পাচ্ছেন আপনারা আপ টু 12 আওয়ার্স, অর্থাৎ 12 ঘন্টা কিন্তু স্পিকারটিতে আপনারা প্লেব্যাক টাইম পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0 সঙ্গে। এছাড়া স্পিকারটিতে পাচ্ছেন আপনারা TWS ফাংশন, অর্থাৎ 2 স্টেরিও। তো এই ফিচার্সের মাধ্যমে কিন্তু আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। এছাড়া স্পিকারটিতে পাচ্ছেন আপনারা অক্স পোর্ট এবং থাকছে TF কার্ড স্লট।
পোর্টেবিলিটি কথা যদি বলা যায় তো স্পিকারটি একদমই ওয়ান হ্যান্ডেড একটি স্পিকার এবং যথেষ্টই কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো এই স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন একটি পাওয়ার বাটন। তো এরপর আমি পাওয়ার বাটনটি প্রেস করছি। Power on. You've plugged into Nirvana. Your device is ready to pair. তো পাওয়ার বাটনটি 2 সেকেন্ড মতো প্রেস করে হোল্ড করে রাখলে কিন্তু আপনারা দেখবেন স্পিকারটির পাওয়ার অন হয়ে যাবে এবং একদম ফ্রন্টে কিন্তু আপনারা পাবেন বেশ কয়েকটি এলইডি ইন্ডিকেটর। তো এখানে আপনারা পাচ্ছেন পাওয়ার এলইডি এবং এখানে যে এলইডিটা দেখছেন এখানে টোটাল 4টি এলইডি আপনারা পেয়ে যাবেন। তো এই 4টি এলইডি কিন্তু স্পিকারটির ব্যাটারির চার্জকে ইন্ডিকেট করবে। তো পাওয়ার বাটনটিকে বাদ দিলে আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন টোটাল 3টি এক্সট্রা বাটন। তো প্রথমে আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় ভলিউম প্লাস বাটনটিকে শর্ট প্রেস করলে আপনারা স্পিকারটির সাউন্ডকে বাড়াতে পারবেন এবং লং প্রেস করে রাখলে আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারবেন। ঠিক একই রকম ভাবে এখানে আপনারা পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় ভলিউম মাইনাস বাটনটিকে শর্ট প্রেস করলে আপনারা স্পিকারটির সাউন্ডকে ডিক্রিজ করতে পারবেন অর্থাৎ কমাতে পারবেন এবং লং প্রেস করে রাখলে আপনারা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারবেন। এবং এখানে আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন, বা এই বাটনটাকে আপনারা এমএফপি বাটন বা মাল্টি ফাংশনাল বাটনও বলতে পারেন। তো এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ইনকামিং কলকে অ্যাকসেপ্ট করতে পারবেন, রিজেক্ট করতে পারবেন এবং মিউজিক চলাকালীন অবস্থায় এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা মিউজিককে প্লে এবং পজ করতে পারবেন। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। তো সেই কারণে আমি স্পিকারটি অলরেডি ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি এবং স্পিকারটির পেয়ারিং স্পিড পাবেন কিন্তু আপনারা যথেষ্টই ফাস্টের সঙ্গে। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। তো ততক্ষণে আপনারা ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন প্রোডাক্টের আনবক্সিং ভিডিও দেখবার জন্য। তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন প্লে এবং পজ বাটন। তো এটা আমি এরপর প্রেস করছি। এই ভিডিওটির আই বাটন এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন boAt 350 এই স্পিকারটির আনবক্সিং ভিডিও। তো সেখান থেকে কিন্তু আপনারা স্পিকারটির আনবক্সিং ভিডিওকেও দেখে নিতে পারেন। তো দিস ইজ অল নিউ boAt 352। তো এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আমি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো আমার কাছে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা ইনরুমে যথেষ্ট বেটার বলে মনে হয়েছে। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং যথেষ্টই ক্লিয়ার সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল সাব উফারের সঙ্গে। এছাড়া স্পিকারটির ডিজাইনের কথা যদি বলা যায় তো যথেষ্টই কম্প্যাক্ট এবং পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। এছাড়া স্পিকারটিতে পাচ্ছেন আপনারা IPX7 লেভেল ওয়াটার রেসিস্ট্যান্ট এবং পাচ্ছেন আপনারা 2200 mAh এর ব্যাটারি। তো ফ্রেন্ডস 1499 টাকায় কিন্তু এটা যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করছি আপনারা কিন্তু এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। এটা যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো ফ্রেন্ডস আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।